What's up folks, I'm Shafi and you guys are watching Smart Life. তো আমরা সবাই জানি যে স্মার্ট ডোর লক এবং ট্র্যাডিশনাল ডোর লকের মধ্যে যে ডিফারেন্সটা এবং ডিসঅ্যাডভান্টেজ অ্যাডভান্টেজেস সেগুলো। ধরুন আপনি ঢাকার বাইরে যাবেন অথবা অন্যান্য দেশের ক্ষেত্রে দেশের বাইরে যাবেন, তখন আপনি তাড়াহুড়োর মধ্যে অনেক সময় এমন হতে পারে যে আপনি ডোর লকটি লক না করে চলে গিয়েছেন, অথবা বাসায় যখন ফিরে এসেছেন তখন আপনার মাথায় অলওয়েজ চিন্তা থাকে কি চাবি কি এনেছি, চাবি কি আমার সাথে আছে। স্মার্ট ডোর লকস আপনাকে সেই সুবিধাগুলো দেবে যে আপনার এই চিন্তা করতে হবে না, কারণ আপনার ফিঙ্গারপ্রিন্টই হচ্ছে আপনার চাবি। এবং এই মাঝখানে যে ভ্যালিডিটি পিরিয়ড এর মধ্যেও তারা যেই কবে আনলক করবে তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে আসবে যে এই ডোর লকটি আনলকড হয়েছে। সেই সকল অনেক রকম ফিচার্স আছে, তবে একটার সাথে একটা ডোর লকের অনেক ডিফারেন্স থাকে, সব ডোর লকই সেম না। আজকে আমরা যে ডোর লকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টুয়ার স্মার্ট ডোর লক উইথ ক্যামেরা। এর সকল বেলস অ্যান্ড হুইসেলস আছে একটি বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। তো চলুন আমরা দেখে নিই এর কি কি ফিচার্স এবং বেনিফিটস আপনারা পেয়ে যাচ্ছেন। তো প্রথমে আমরা টুয়ার ডোর লকটি নিয়ে কথা বলতে গেলে আগেই বলবো এটার বিল্ড কোয়ালিটি এবং আউটলুকটা নিয়ে। সো এটা হচ্ছে একটা জিঙ্ক অ্যালয় বিল্ড কোয়ালিটি, সো ইট ক্যান এন্ডিওর হেভি ডিউটি ড্যামেজ। সো কেউ যদি দরজা ভাঙার চেষ্টা করে আপনার দেখলে মনে হতে পারে যে এটা কি স্ট্রং ইনাফ, বাট আপনি যখন ইন হ্যান্ড ফিল করবেন তখন এটা বুঝতে পারবেন যে কত হেভি ডিউটি একটা ডোর লক। সো ফোকস টকিং অ্যাবাউট দ্য ডোর লকস বিল্ড কোয়ালিটি, এটা একটা জিঙ্ক অ্যালয় ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। এবং এখানে আপনি যদি ফার্স্টে দেখেন আপনি পেয়ে যাচ্ছেন ফার্স্টেই একটা ডিসপ্লে, এখানে উপরে থাকছে ক্যামেরাটি, তারপরে নিচে হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট। আপনি যদি একবার নিচে আসেন যে এখানে দেখতে পারবেন এখানে একটা বেল বাটন আছে এবং রাইটের বাটনটা হচ্ছে যে ডোরটাকে লক করার জন্য। এটা দিয়ে আপনি বেসিক্যালি ডোরটাকে লক করতে পারবেন ফ্রম আউটসাইড। তার নিচে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট আছে, আমি যদি ফিঙ্গারপ্রিন্টটাতে ট্যাপ করি আনলক হয়ে গেল। এবং তার নিচে ফিজিক্যাল কিজ ঢোকানোর জায়গাটি, এবং ইন কেস আপনার ব্যাটারি যদি রানস আউট অফ পাওয়ার তাহলে আপনি পাওয়ার অ্যাডাপ্টারের সাথে আর এখানে অথবা আপনার পাওয়ার ব্যাংকের সাথে কানেক্ট করে ফর দ্য টাইম বিং ডোরটিকে আনলক করতে পারবেন ডিজিটাল মেথডসে। নাও কামিং টু দ্য ব্যাক সাইড, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ডিসপ্লে আছে, যে ডিসপ্লেটা দিয়ে আপনার ওই পাশে দেখা যাবে যে ক্যামেরার সামনে কি কি আছে। এখানে দুইটি বাটন দেখতে পাচ্ছেন, এটি লেফট সাইডে চাপ দিলে ডোরটি আনলকড হবে, এবং এই পাশের বাটন যেটা সেটা যদি আমরা চাপ দিই তাহলে বেসিক্যালি ডোরটি লকড হবে। আর এছাড়াও এখানে একটা হ্যান্ডেল আছে যেটা দিয়ে আপনারা ডোরটিকে লক আনলক করতে পারবেন যখন দরজার ভিতরে আছেন আপনারা আর কি, বেসিক্যালি বাসার ভিতরে। তার নিচে যেটা আছে এটা হচ্ছে যে মোটর সিস্টেমটা, এটা দিয়ে ডোরটা লক এবং আনলক হয়ে থাকে। এটা ম্যানুয়ালি করা ঠিক না এবং করা যায়ও না। এটা বেসিক্যালি আপনি যখন লক করবেন অথবা আনলক করবেন এটা ঘুরবে। তো এটাই ছিল ওভারঅল বিল্ড কোয়ালিটি অ্যাবাউট দিস লক। এটা আরও একটা ইন্টারেস্টিং ফিচার আছে, সেটি হচ্ছে গিয়ে আমি যদি এখানে টাচ দিই আপনি দেখতে পারবেন যে এখানে একটা ব্লু কালারের স্ট্যাটাস লাইট জ্বলে উঠেছে। এটাকে স্ট্যাটাস লাইট বলা হয় বেসিক্যালি সো দ্যাট আপনি এভরি টাইম যখন ডিসপ্লেটাকে অন করবেন অথবা সাম সর্ট অফ ফাংশন ইজ গোয়িং অন, এটা অন থাকবে টু শো দ্যাট এখানে ডোর লকটি অন আছে এবং সাম কাইন্ড অফ কার্যক্রম চলছে। তো এখন আমরা চলুন এটার ফিচার্স এবং অ্যাপস কানেকশনস কীভাবে কী দিতে হয়, কীভাবে ফিঙ্গারপ্রিন্টসগুলোকে অ্যাড করতে হয় সেটা আমরা আপনাদেরকে এখন দেখিয়ে দেবো। তো ফোকস obviously just like any other smart door locks এইটারও একটা স্পেশাল অ্যাপ আছে যেটার মাধ্যমে এটাকে কন্ট্রোল করা হয়ে থাকে। সেই অ্যাপটার নাম হচ্ছে ইউজ স্মার্ট গো। তো ফোকস এখন আমরা অ্যাপটিকে কানেক্ট করব। সো ফার্স্টেই তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে আপনি তারপর অ্যাডমিন ইনফরমেশন আপনাকে দিতে হবে, স্টার হ্যাশ প্রেস করার পর। আমাদের অ্যাডমিন পাসওয়ার্ড হচ্ছে 12345 হ্যাশ দিলাম, ম্যাচ করলো, অ্যান্ড নাও অ্যাপ সেটিংস ইন 1। তারপর হচ্ছে আমরা 1-এ ক্লিক দিয়ে অ্যাড মডিউলে যাব এবং এখন লোডিং শুরু হয়ে গেছে। সো আমরা এখন ইউজ স্মার্ট গো অ্যাপটিতে যাব, যাওয়ার পর আমরা অ্যাড ডিভাইসে ক্লিক দেবো এবং অ্যাড ওয়াইফাই ডিভাইস, যেহেতু এটা ওয়াইফাই এনেবল একটা ডোর লক। নাও উইল হ্যাভ টু গো টু দ্য সেটিংস এবং ক্লাউড হোম নামের একটা ওয়াইফাইকে খুঁজতে হবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে ক্লাউড হোম আছে সেকেন্ডে, আমরা ক্লাউড হোমে ক্লিক দিয়ে দিয়েছি। এখন ম্যানুয়ালি সে এটাকে কানেক্ট করে নিচ্ছে। এখন আমাদের নিজেদের ওয়াইফাইটাকে সিলেক্ট করতে হবে যেটার সাথে ডোর লক এবং ফোন কানেক্টেড থাকবে। সো অবভিয়াসলি আমরা স্মার্ট লাইফ ইনপুট নেব এবং এখানে আমরা পাসওয়ার্ডটি দিয়ে দিই। আর নাও সার্চিং ফর ডিভাইসেস। অ্যান্ড ফাইনালি আমাদের ডোর লকটি অ্যাপের সাথে কানেক্ট হয়ে গিয়েছে। আপনারা শুনতে পেরেছেন সাউন্ডটি, দ্যাট মিনস ইটস কানেক্টেড। And now it's checking for the network to finalize the installation setup. And now the device is being registered অ্যাপের সাথে এবং স্মার্ট লক রেজিস্টার্ড সাকসেসফুলি। সো আমরা এখানে ফিনিশ দিয়ে দিতে পারি এবং এখন ডোর লকটি ফুললি কানেক্টেড। তো ফোকস অ্যাপটি কানেক্ট করার পর আমরা অ্যাপে কি ফাংশনালিটিস পাচ্ছি সেটা আমরা এখন দেখে নেব। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা সেটা হচ্ছে ডোর লকটা আনলক করার জন্য এখানে একটা ডোরবেল বাটন আছে, সেই বাটনটাতে প্রেস করার সাথে দরজার সামনে যেই দাঁড়িয়ে আছে তার একটা ছবি তোলা হবে এবং আপনার ফোনে নোটিফিকেশন চলে আসবে ওনার ছবি সহ, এবং আপনার অপশনস দেওয়া থাকবে যে আনলক করবেন কিনা। সো আমরা সেটা এখন ট্রাই করে দেখব। সো আমরা এটাকে ঘুরিয়ে বেল বাটনটি প্রেস করলাম
এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিকোয়েস্ট ফর রিমোট আনলক অপশন চলে এসেছে। নিচে লেখা আছে ডিভাইস নেম, ডিভাইস আইডি এবং কোন ফ্যামিলির এই ডোর লকটা। সো যেহেতু আমরা স্মার্ট লাইফ ফ্যামিলি আন্ডারে এই ডোর লকটা লিখে রেখেছি, সো সেই কারণে ফ্যামিলি নেম এখানে স্মার্ট লাইফ। এবং এখানে অপশন দুইটা আছে, সেটা হচ্ছে হয় ইগনোর না হলে আনলক করা। সো আমরা এটা আপনাদেরকে এই সাইড দিয়ে ঘুরিয়ে দিই, সো আপনারা দেখতে পারবেন। সো আপনারা দেখছেন এটা এখন লকড আছে। আমি যদি এখন আনলকে প্রেস করি, আপনারা দেখে নিলেন অটোমেটিক্যালি আনলকড হয়ে গেল। এবং এখানে আপনার নোটিফিকেশন চলে আসছে যে ডোর হ্যাজ বিন আনলকড এবং কোন ফোনের মাধ্যমে সেটা আপনারা পেয়ে যাচ্ছেন। সো লকসে এগুলো সবসময় আপডেটেড থাকে। এবং আমি যদি এখন ডোরটিকে লক করে দিই তাহলে সেইটা নোটিফিকেশন আমরা পেয়ে যাব। সো লক করার জন্য এখানে একটি বাটন আছে, সেটা আমরা চাপ দিয়ে দিই। তো আপনারা দেখে নিলেন যে ডোরটা ফুলি লকড হয়ে গেল এবং লকড হওয়ার পরে এখানে নোটিফিকেশন দিয়ে দিয়েছে যে দ্য ডোর হ্যাজ বিন লকড। সো এইখানে অ্যাপে বেসিক্যালি তেমন একটা ফাংশনস নেই, মেইনলি এক্সেপ্ট ফর দ্য নোটিফিকেশনস এবং ক্যামেরা দিয়ে যে ছবিটা তুলে পাঠালো এগুলো বাদে। আর এছাড়া এখানে মোর অপশনে গিয়ে আমরা ইউজার লিস্ট দেখতে পারবো, যেখানে শুধু আমার এই ফোনটা অ্যাড করা আছে। আর এছাড়াও সেটিংস আছে, সেটিংসের মাধ্যমে আমরা দেখতে পারবো ডিভাইসের নেম, কী টাইপের ডিভাইস এটা, ডিভাইস আইডি, ডিভাইসের RSSI এবং ফার্মওয়্যার ভার্সন কত। আর এছাড়া এটাকে আদার ফ্যামিলিতে আপনি চাইলে মুভ করে নিতে পারেন যদি আপনার মাল্টিপল ডোর লকস থেকে থাকে। অ্যান্ড ফাইনালি নিচে হচ্ছে রিমুভ দ্য ডিভাইস টু ডিলিট দ্য ডিভাইস ফ্রম দ্য সিস্টেম অফ দ্য অ্যাপ। তো এটাই ছিল টুয়া ডোর লক উইথ ক্যামেরার অ্যাপের ফিচার্স অ্যান্ড ফাংশনালিটিস। আমরা আপনাদেরকে দেখিয়ে দিই যে ডোরের ইনসাইড পার্টটা থেকে আমরা বাইরে ক্যামেরার দিয়ে কী দেখতে পারছি এবং ডিসপ্লের কোয়ালিটি কেমন। সো আমরা যদি মাঝখানে এই বাটনটা প্রেস করি, বাইরের ক্যামেরাটি অন হয়ে যাবে এবং ডিসপ্লেতে আমরা দেখতে পারবো যে কী হচ্ছে। এটা ফর ফিউ সেকেন্ডস অন থাকবে এবং তারপর এটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে ইফ ইটস নট ইন ইউজ। তো আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা এখন অন আছে অ্যান্ড নাও ইটস অটোমেটিক্যালি অফ। তো ফক্স আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা এবং ডিসপ্লের নিচে দুইটা বাটন আছে উইচ ইজ ওপেন অ্যান্ড ক্লোজ। এইটার মাধ্যমে আপনারা চাইলে লকটাকে লক করে দিতে পারবেন ফ্রম ইনসাইড। সো আমরা এটাকে দেখি এখন। সো আমরা ক্লোজে যদি প্রেস করি, সো ডোরটা লকড হয়ে গেল। এখন কিন্তু আমি যে সিম্পলি ওপেন করলে খুলছে না। টু ওপেন ইট, এখানে সিম্পলি আমি যদি প্রেস করি পাশের বাটনটি ওপেন, দ্য ডোর ইজ আনলকড। তো চলুন এখন আমরা বাইরে চলে যাই এবং আপনাদেরকে দেখিয়ে দিই এখানে একটা ডোরবেল ফাংশন এবং একটা লক ফাংশন আছে, সেই দুইটা কীভাবে করে কাজ করছে। তো ফোকস আপনাদেরকে আমরা আগেই দেখিয়ে দিয়েছিলাম ডোরবেলটাতে প্রেস করলে কীভাবে করে ছবি ওঠে। এখন আমরা আপনাদেরকে দেখিয়ে দিই ডোর ইনস্টল করার পর জিনিসটা কীরকম লাগে। সো বেসিক্যালি এখানে ডোরবেলটা আছে, এখানে প্রেস করি, সাথে সাথে এখানে একটা আপনি বেল শুনতে পারবেন ইন্টারনালি এবং আপনার যে সামনে যে ছবিটা সেটা আপনার ফোনে নোটিফিকেশন হিসেবে চলে যাবে এবং আপনাকে আনলক করার অপশন দেবে। এই ফিচারটা আমরা আপনাদেরকে আগে দেখিয়ে দিয়েছিলাম। এবং এছাড়াও এর পাশে হচ্ছে লকের এই বাটনটা আছে, যাতে সিম্পলি আমি যদি প্রেস করি ডোরটি লকড হয়ে গেল। সো এখন আমরা ডোর লকটাতে মুভ অন করবো যে ম্যানুয়াল ডোরের মাধ্যমে আপনারা কী কী ফাংশনস পাচ্ছেন। এখন আমরা যদি ডোর লকটি আনলকিংয়ের মেথডস বলে থাকি, সেখানে আপনি 5টা আনলকিং মেথডস পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল আপনার ফিঙ্গারপ্রিন্ট, সেকেন্ড অফ অল পাসওয়ার্ড, ফোনের অ্যাপের মাধ্যমে, যেটা আমরা একটু আগে দেখিয়ে নিলাম, আপনি এটাকে আনলক করতে পারবেন এমার্জেন্সি কি অথবা ফিজিক্যাল কির মাধ্যমে। তারপর হচ্ছে আইসি কার্ড বলেন অথবা NFC কার্ড বলেন অথবা RFID কার্ড বলেন সেটা। সো এই 5 ডিফারেন্ট মেথডস আপনারা চাইলে এই ডোরটিকে আনলক করতে পারবেন। ইন্টারেস্টিং ব্যাপার হলো এই ডোর লকটিতে একটা ফিচার আছে যেটাকে বলা হয়ে থাকে ডুয়াল ভেরিফিকেশন অথবা কম্বিনেশনাল লক সিস্টেম, যেখানে আপনাকে একটার বেশি অ্যাটলিস্ট 2টা মেথডস দিয়ে আনলক করতে হবে। সে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিলেন এবং তারপরে আবার আপনাকে পাসওয়ার্ড দিতে হবে, অথবা ফিঙ্গারপ্রিন্ট দিলেন তারপরে আইসি কার্ড অথবা NFC কার্ড অথবা RFID কার্ড যেটাই বলেন সেটা দিলেন। এভাবে করে আপনি ডোরটিকে আনলক করতে পারবেন। তবে এটা কিন্তু এমার্জেন্সি কি যেটা সেটা কিন্তু এই ডুয়াল ভেরিফিকেশন ইনক্লুড না, কারণ এমার্জেন্সি কি অথবা ফিজিক্যাল কি ইউজ করলে ডাইরেক্টলি এটা আনলকড হয়ে যাবে এবং এটাকে একটা অ্যাডমিন ইউজার হিসেবেই ধরে নেওয়া হয়।
ডুয়াল ভেরিফিকেশন তো আপনারা দেখে নিলেন যে হাউ ইট ওয়ার্কস। এখন ওয়াই ইজ ইট ইম্পর্টেন্ট এবং কেন প্রিমিয়াম লকসগুলোতে এই ডুয়াল ভেরিফিকেশনটি দেওয়া হয়। ডুয়াল ভেরিফিকেশন হচ্ছে ওয়ান অফ দ্য প্রিমিয়াম ফিচার্স, যেখানে যে কোনো একটা মেথড দিয়ে যদি আপনি ডোরটাকে আনলক করার চেষ্টা করেন অথবা অন্য কেউ যদি জেনে সেটা আনলক করার চেষ্টা করে, ইট উইল নেভার ওপেন। আই রিপিট, এটা কখনোই ওপেন হবে না আনলেস আপনি যে কোনো দুইটা মেথড অ্যাটলিস্ট ইনপুট করবেন। সো এটাই হচ্ছে ডুয়াল ভেরিফিকেশনের একটা ভেরি ইম্পর্টেন্ট ফিচার এবং এতে আপনার ডোরের এবং আপনার হাউসের সিকিউরিটি অনেক বেশি বাড়িয়ে দেয়। তো ফোকস, ডুয়াল ভেরিফিকেশন এনেবল করার সিস্টেমটা খুবই ইজি এবং এটা আপনি লক দিয়ে ম্যানুয়ালি এনেবল করে নিতে পারবেন। সো এনেবল করতে গেলে বেসিক্যালি আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাডমিন সেটিংসে যেতে হবে। এবার আমরা অ্যাডমিন ইনফরমেশন ইনপুট করব। অ্যাডমিন ভেরিফাইড হয়ে গেলে আপনি যাবেন হচ্ছে log function which is 2, add user, 2 delete user, 3 log setting, 4 add এখানে আমরা 3 এ log settings এ যাব। 1 function setting, 2 volume setting, 3 language setting। সো এখান থেকে আমরা 1 এ যাব ফাংশন সেটিংস। 1 enable dual verify, 2 disable anti-burglar alarm, 3 enable mute। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন enable dual verification 1 এ আছে, সো আমরা 1 দিয়ে দিলাম এবং এটা সাকসেসফুলি এখন ডুয়াল ভেরিফিকেশন অন হয়ে গেল। সো আমরা এখন ব্যাকে চলে যাই। তো ফোকস, এখন আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো যে ডুয়াল ভেরিফিকেশনটি এনেবল করার পরে এটা কি একবারে শুধু একটা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে খোলে নাকি আরো একটা সেকেন্ড ভেরিফিকেশন মেথড চায়। তো আপনারা দেখে নিচ্ছেন যে এখানে বলে দিয়েছে ভেরিফাই সেকেন্ড ইউজার। দ্যাট মিনস আপনার ফার্স্ট যে ভেরিফিকেশন মেথডটি দিলেন সেটা ভেরিফাইড হয়েছে, বাট ইটস নট ইনাফ টু ওপেন দ্য ডোর। এর জন্য আপনার সেকেন্ড ভেরিফিকেশন মেথড লাগবে। দিস ইজ এক্স্যাক্টলি হোয়াট ডুয়াল ভেরিফিকেশন ডাজ এবং এটাই আপনাদের দরজার এবং আপনার বাসার সিকিউরিটিকে আরো বেশি এনহ্যান্স এবং ইনক্রিজ করে দেবে। এছাড়াও এই ডোর লকটিতে আরো একটা ইন্টারেস্টিং ফিচার আছে যেটাকে বলা হয়ে থাকে অ্যান্টি পিপ মেথড অথবা অ্যান্টি পিপ পাসওয়ার্ড। এই অ্যান্টি পিপ মেথড সিস্টেম বেসিক্যালি হচ্ছে আপনার যাদের পাসওয়ার্ড ইউজ করেন তাদের জন্য। ধরুন আপনি একটা পাসওয়ার্ড সেট করে রেখে দিয়েছেন এবং সেই পাসওয়ার্ডটা হচ্ছে আপনার, আমরা এখানে ফর এক্সাম্পল সেট করেছি 1 2 3 4 5 6। সো যে কেউ পাসওয়ার্ড দিয়ে যদি আনলক করতে চায় ডোরটি আনলক হয়ে যাবে। বাট অ্যান্টি পিপ মেথড সিস্টেম বেসিক্যালি কি হয়, ধরুন আপনি একা না, আপনি কিছু স্ট্রেঞ্জারকে অথবা আপনার কোনো একজন কাউকে বাসায় এনেছেন এবং সে আপনার পাশে দাঁড়িয়ে আছে যখন আপনি লকে পাসওয়ার্ডটা দিচ্ছেন। অবভিয়াসলি আপনি চাবেন না যে আপনার অ্যাকচুয়াল পাসওয়ার্ডটা শো করতে, সো দ্যাট আপনি যখন ওখানে নেই আপনার অ্যাবসেন্সে উনি চাইলে দরজাটিকে আনলক করে ফেলতে পারে। সেই কারণে অ্যান্টি পিপ মেথড সিস্টেমে যেটা করা হবে সেটা হচ্ছে মেইন পাসওয়ার্ডের আগে এবং পরে র্যান্ডম কিছু নাম্বারস আমরা ইনপুট করব। সেটা এনি কাইন্ড অফ নাম্বারস হতে পারে, বাট অ্যাজ লং অ্যাজ মাঝখানে যে সিকোয়েন্সটা 1 2 3 4 5 6 বা এনি আদার পাসওয়ার্ড যেটা আপনারা দেবেন, এই সিকোয়েন্সটা আপনারা মেনটেন করেন, ডোরটি অটোমেটিক বুঝে যাবে এবং সে অনুযায়ী আনলক করবে। সো চলুন আমরা একটা পাসওয়ার্ড দিয়ে দেখি। সো ফার্স্ট আপনাদেরকে দেখিয়ে দেই আমাদের অ্যাকচুয়াল পাসওয়ার্ডটা 1 2 3 4 5 6। 0 0 1 unlocked। এটা আনলকড হয়ে গিয়েছে। বাট নাও আমরা এখন যেটা ইনপুট করবো সেটা হচ্ছে র্যান্ডম নাম্বারস বিফোর অ্যান্ড আফটার 1 2 3 and 4 5 6। তো চলুন সেটা আমরা করি। সো আমরা জাস্ট র্যান্ডমলি কিছু নাম্বারস প্রেস করলাম, করে 1 2 3 4 5 6 এবং তারপরে র্যান্ডম কিছু নাম্বারস দিয়ে এন্টার দিলাম। 0 0 1 unlocked। স্টিল লকটি খুলে গেল। কেন? বিকজ দ্য সিকোয়েন্স ইন দ্য মিডল 1 2 3 4 5 6 এটা ঠিক ছিল। সো এটি হচ্ছে বেসিক্যালি আপনাদের অ্যান্টি পিপ মেথড সিস্টেম, যেটা আপনাদের বাসার সিকিউরিটিকে এক্সট্রিমলি হাই করে দিতে পারে এবং নো ওয়ান উইল নো যে অ্যাকচুয়ালি আপনার সিকোয়েন্সটা কী ছিল। সেটা একটা ব্রিলিয়ান্ট ফিচার দ্যাট কামস উইথ টু ইয়ার স্মার্ট ডোর লক। সো আপনারা এটা ডেফিনেটলি ইউজ করতে পারেন এবং আপনাদের নতুন ফ্ল্যাটের জন্য সিকিউরিটি বাড়িয়ে দেবে। টকিং অ্যাবাউট নিউ ফ্ল্যাটস, শুধু একটা ফ্ল্যাটে কিন্তু ডোর লকের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় আরও অনেক স্মার্ট অ্যাক্সেসরিজ অ্যান্ড গ্যাজেটস, স্মার্ট সুইচেস, স্মার্ট লাইটস, স্মার্ট বাল্বস এবং টিভির জন্য আদার অ্যাক্সেসরিজ ফিচার্স, লাইটিং সহ অন্যান্য আদার সিকিউরিটি ক্যামেরাস অ্যান্ড আদার সিকিউরিটি ডোর লকস। সো এই সকল আপনার গ্যাজেটস এবং অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন স্মার্ট লাইফে। এই গ্যাজেটসগুলো দেখার জন্য ভিজিট করুন আমাদের ওয়েবসাইটটি smartlife.com.bd। এছাড়া আমাদের ফেসবুক পেজ আছে। অলসো আপনারা চাইলে আমাদের আউটলেটে এসেও এই প্রোডাক্টসগুলো ভিজিট করতে পারেন। আমাদের সকল অ্যাড্রেস এবং লিঙ্কস অ্যান্ড ফোন নাম্বারস উইল বি প্রোভাইডেড ইন দ্য ডেসক্রিপশন বক্স বিলো। তো ফোকস, চলুন এবার ব্যাটারি নিয়ে কিছু জিনিস আমরা জেনে নিই। স্মার্ট ডোর লকসের ওয়ান অফ দ্য মোস্ট ইম্পর্টেন্ট থিং ইজ ব্যাটারি, কারণ স্মার্ট ডোর লকস ব্যাটারি দিয়ে কিন্তু পাওয়ার্ড হয় এবং ব্যাটারির সাথে অল টাইম কানেক্টেড থাকে সো দ্যাট দে ক্যান ওয়ার্ক পারফেক্টলি অ্যান্ড সাইমালটেনিয়াসলি। সো এখন আমরা ব্যাটারি নিয়ে যদি জিজ্ঞাসা করতে চান তাহলে ফার্স্ট অফ অল কোয়েশ্চেন আসে যে এই ব্যাটারিটা ফুল চার্জে কীরকম লাস্ট করে। এটা অবভিয়াসলি ডে টু ডে ইউসেজ এবং কে কতটুকু ইউজ করছে তার উপর ভ্যারি করে, তবে অ্যাপ্রক্সিমেটলি আপনারা
3 থেকে 6 মাসে একটা ফুল ব্যাটারি চার্জ দিয়ে চলে যেতে পারে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই এই ব্যাটারিটা কীভাবে করে আমরা চার্জ করতে পারি। তো ফার্স্ট অফ অল ব্যাটারি চার্জ করতে গেলে এটাকে খুলতে হবে। সো আমি সিম্পলি নিচে থেকে যদি হালকা করে প্রেস করি তাহলে এটা কিন্তু হুডটা খুলে আসছে। খুলে আসার পরে জাস্ট ব্যাটারিটাকে আপনি সিম্পলি পুল করলেই ব্যাটারি কিন্তু সকেট থেকে বের হয়ে আসলো। এখন এটাকে চার্জ দেওয়া যে হবে সেটা হচ্ছে যে আপনার পাওয়ার ব্যাংক দিয়েও আবার ডাইরেক্টলি প্লাগের সাথে আপনি কানেক্ট করে নিতে পারেন। সো আমরা ডাইরেক্ট চার্জিংয়ের মাধ্যমে আমরা কীভাবে চার্জ দিচ্ছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে সেই ব্যাটারি যেটা আপনাদের প্রত্যেকটা 2 ডোর লকের সাথে ইনক্লুড করা থাকবে। এই ব্যাটারিটাতে বেসিক্যালি আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা পোর্ট আছে, এটা মাইক্রো USB 2.0 পোর্ট, এবং এর পাশেই একটা স্ট্যাটাস লাইট দেওয়া আছে। যখনই পাওয়ার এটার সাথে কানেক্ট করা হবে চার্জ দেওয়ার জন্য, সাথে সাথে এটা লাইট রেড কালার হয়ে জ্বলে উঠবে এবং আপনারা বুঝতে পারবেন যে স্টার্টেড টু চার্জ। সো আমরা এটাকে কানেক্ট করে দেখি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই রেড একটা লাইট জ্বলে উঠেছে, তার মানে ইজ চার্জিং। এখন আমরা যদি আপনাদেরকে পাওয়ার ব্যাংক দিয়েও দেখাতে চাই তাহলে আপনারা চলুন একটু পাওয়ার ব্যাংক দিয়ে আমরা দেখে নিই। সো এখন আমরা এটা পাওয়ার ব্যাংকের সাথে কানেক্ট করে দেখাই যে কীভাবে করে পাওয়ার ব্যাংকের থেকে চার্জ নিচ্ছে। সো আমরা সিম্পলি এটাকে পাওয়ার ব্যাংকের সাথে যদি কানেক্ট করে দিই, আপনারা দেখতে পাচ্ছেন এই রেড লাইটটা আবার জ্বলে উঠেছে। দ্যাট মিনস পাওয়ার ব্যাংকের মাধ্যমেও এটাকে চার্জ দেওয়া যাচ্ছে ব্যাটারিটা। সো নাও দ্যাট দ্য ব্যাটারি ইজ আউটসাইড, আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতরে কোনো ব্যাটারি নেই। সো এখন আপনার ডোর লকটা কীভাবে করে খুলবেন? অর সে এই ব্যাটারিটাই আপনি বাইরে অনেক লঙ্গার টাইমের জন্য ছিলেন এবং যখন বাসায় ফিরে আসলেন দেখলেন যে ব্যাটারিতে কোনো চার্জ নেই এবং ইজ পাওয়ার্ড অফ। ইন দ্যাট কেস আপনারা কী করবেন? তখন বেসিক্যালি আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে এইখানে দেখেন আপনাদের একটা মাইক্রো USB 2.0 পোর্ট, সেম পোর্ট যেটা ব্যাটারিতে দেওয়া সেটা এখানে দেওয়া আছে ফিজিক্যাল কিয়ের নিচে। সো বেসিক্যালি এইখানে আপনার পাওয়ার ব্যাংক অথবা ডাইরেক্ট পাওয়ার সোর্স কানেক্ট করে টেম্পোরারিলি আপনি ডোরটাকে আনলক করতে পারবেন এবং বাসার ভিতরে ঢুকে আপনি চাইলে ব্যাটারিটাকে চার্জ দিতে পারবেন। অ্যাজ ব্যাটারিটাকে বাইরে থেকে চার্জ দেওয়ার কোনো ওয়ে নেই, এটাই হচ্ছে আপনার ডিজিটাল ওয়ে অফ মেথড অফ গেটিং ইনসাইড দ্য ডোর উইদাউট দ্য ব্যাটারি। সো চলুন আপনাদেরকে এখানে একটা ডেমো দেখিয়ে দিই। আমাদের ডোরে এই ডোর লকটি ইনস্টল করা আছে। সো আমরা ওইটা থেকে ব্যাটারি খুলে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে করে পাওয়ার ব্যাংকের মাধ্যমে আপনি দরজাটা বাইরে থেকে খুলতে পারবেন উইদাউট দ্য ব্যাটারি অথবা এনি চার্জ ইন দ্য ব্যাটারি। তো ফোকস আমরা এখন আপনাদেরকে সেই ডেমনস্ট্রেশনটা দেখিয়ে দেবো যে ব্যাটারিতে পাওয়ার চলে গেলে অথবা ইনকেস যদি কোনো ব্যাটারি নাও থাকে আপনি বাইরে থেকে কিভাবে ডিজিটালি মোমেন্টারিলি আপনি লকটাকে খুলতে পারবেন। সো এই কারণে আমরা দরজাটাকে লক করছি না, আমরা এইভাবে আপনাদেরকে সাইড বাই সাইড দেখাচ্ছি সো দ্যাট আপনারা বুঝতে পারেন যে জিনিসটা অ্যাকচুয়ালি কীভাবে হচ্ছে এবং ইটস রিয়েল অর নট। সো ফার্স্টে আমরা আপনাদেরকে দেখে নিই যে ডোর লকটা কাজ করছে কিনা। এটা কারেন্টলি ব্যাটারি পাওয়ার্ড মোডে চলছে। সো আপনারা দেখে নিলেন যে এটা লকড হয়ে গিয়েছে। সো এখন লকড হয়ে গেল, আমরা ব্যাটারিটাকে খুলে বা সরিয়ে রেখে দিচ্ছি সো দ্যাট নর্মালি যাতে খোলা না যায়। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমি যদি এখন ফিঙ্গারপ্রিন্ট প্রেস করি, যেহেতু এখানে কোনো ব্যাটারি নেই, ইটস নট ওপেনিং। সেম জিনিসটা হবে যদি আপনার ব্যাটারি রানস আউট অফ পাওয়ার। সো এখন আমরা বেসিক্যালি যেটা করব সেটা হচ্ছে এখানে আপনার ফিজিক্যাল কিটা দেখতে পাচ্ছেন, ওর নিচে একটা মাইক্রো USB 2.0 আছে। তো সেটাতে আমরা এখন এটা কেবলটা ঢুকিয়ে দেবো। সো নাও ইটস অন পাওয়ার এবং আমরা এটাকে আনলক করে নিতে পারি জাস্ট সিম্পলি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে। 015 unlock. আপনারা দেখে নিলেন যে কীভাবে করে আমরা কোনো ব্যাটারি ছাড়াই দরজাটিকে আনলক করে ফেললাম। সো এটাই ছিল আপনার পাওয়ার ব্যাংকে অথবা ওই পোর্টটা দেওয়া থাকে সো দ্যাট আমরা এরকম এমার্জেন্সি সিচুয়েশনে দরজাটিকে আনলক করতে পারি। তো ফোকস এই সমস্ত সকল ফিচার্স এবং বেনিফিটস আপনারা ইজিলি ইউজ করতে পারবেন ওয়ান্স দ্য ডোর ইজ প্রপারলি ইনস্টলড। টকিং অ্যাবাউট ইনস্টলেশন, আমাদের স্মার্ট লাইফ টিম আপনাদেরকে দক্ষ ইনস্টলেশন টিমের সাপোর্ট দেবে সো দ্যাট আপনারা এই ডোরটাকে ইনস্টল করতে পারেন। ইনস্টলেশন ছাড়াও আমরা আপনাদেরকে A to Z কনসালটেশন প্রোভাইড করে থাকবো। এনি টাইপস অফ প্ল্যানিং আমরা আপনাদেরকে ফ্রি দিয়ে থাকবো। এছাড়াও আমাদের রয়েছে আফটার সেলস সাপোর্ট, কাস্টমার চ্যাট এবং আপনারা এই ডোর লকটি ইনস্টল করার পরে এই ডোর লকটি কীভাবে করে ফাংশনগুলো কী আছে এবং কীভাবে ইউজ করতে পারবেন এগুলো সবই আমরা আপনাদেরকে এক্সপ্লেন করে দেবো। এছাড়াও এনি টাইপস অফ অ্যাডভাইস, সাজেশন, এনিথিং ইজ নিডেড আপনারা যে কোনো টাইম আমাদের হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করলেই আমরা আপনাদেরকে ফ্রি কনসালটেশন এবং অ্যাডভাইস প্রোভাইড করে থাকবো। এছাড়াও এই লকগুলোতে পেয়ে যাচ্ছেন আপনারা 1 year রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি অ্যান্ড 3 years সার্ভিস ওয়ারেন্টি। ফোকস আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন এই ডোর লকটিকে আনলক করার সময় যে এটা কিন্তু কমপ্লিটলি অটোমেটিকভাবে লকড এবং আনলকড হয়ে থাকে। আপনি জাস্ট একটা সিম্পলি বাটন প্রেস করবেন এবং তারপরে এটাকে লক করা হবে এবং আপনি যদি কোনো একটা আনলকিং মেথড দিয়ে থাকেন তাহলে সেটা আনলকড হয়ে যাবে অটোমেটিক্যালি। সেই অটো আনলকিং অথবা অটো রিট্রাকশন এবং লকিং ল্যাচ সিস্টেম এটাতে আছে উইচ ইজ ভেরি বেনিফিশিয়াল। এছাড়াও এটাতে একটা সিকিউর চিপ দেওয়া আছে এবং টুয়া কোম্পানি ক্লেম করে যে এটা হচ্ছে অ্যান্টি
জ্যামিং অথবা অ্যান্টি ক্র্যাকিং সিস্টেম, সো দ্যাট আপনি আপনার বাসাকে মোরলেস 12 লেয়ারের মাধ্যমে সিকিউর রাখতে পারছেন এবং এই চিপটা উইল মেক শিওর যে আপনার দরজা যাতে হ্যাক না করা যায়। তো ফোকস, আপনারা দেখে নিলেন যে ডোর লকটা মোরলেস সব ফিচার দিয়ে। তবে এখানে একটা ইন্টারেস্টিং ফিচার ছিল যেটা হচ্ছে যে ডোরবেল অপশন। এটা আপনাদেরকে আগেও দেখিয়েছি, বাট এই ডোরবেল অপশনটা কিন্তু জেনারেলি সব ডোর লকে কিন্তু থাকে না। সো একটা বাজেট ফ্রেন্ডলি অপশনের ডোর লকে ডোরবেল অপশনটি থাকা ভেরি ইন্টারেস্টিং, সো দ্যাট আপনার আলাদাভাবে ডোর লকের জন্য ডোরবেল না ইনস্টল করেও আপনি ইনবিল্ট একটা ডোরবেল পেয়ে যাচ্ছেন, উইচ অলসো অ্যাক্টস অ্যাজ এ ক্যামেরা বাটন। তো ফোকস, ভিডিওটি ছিল আজকের এই পর্যন্তই। আপনাদের কেমন লেগেছে ভিডিওটি সেটাই আমাদেরকে ডেফিনেটলি কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনাদের কি মনে হয় যে এটা একটা বাজেট ফ্রেন্ডলি লক কিনা, এবং এই লকটিতে যে যে ফিচার্সগুলো আছে সেগুলো কি অনেক বেশি নাকি এটা পারফেক্ট ফর দিস লকস বাজেট প্রাইস। আর এছাড়াও এই ডোর লকটি একটা বেস্ট ফিচার হচ্ছে যে এটি একটা খুবই ইউনিক ডিজাইনের লক, আপনারা দেখে নিলেন। সো ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে ডেফিনেটলি নিচে স্ক্রল ডাউন করে লাইক বাটনটিতে প্রেস করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, সো দ্যাট সামনে আপনাদের জন্য এরকম যত ইন্টারেস্টিং ভিডিওস নিয়ে আসবো সেগুলো আপনারা মিস করবেন না এবং অলওয়েজ নোটিফাইড থাকবেন। সো ফোকস, স্টে ওয়েল, স্টে হেলদি, স্টে উইথ স্মার্ট লাইফ, হ্যাভ এ নাইস ডে, গুড বাই।